गुड मॉर्निंग स्टूडेंट, दिस इज़ योर ग्रामर बुक ऑफ क्लास सिक्स एंड टुडे आई विल टीच यू द लेसन नंबर थ्री. फर्स्ट ऑफ ऑल आई वांट टू से दैट टुडे यू विल नॉट यू कांट सी माय पिक्चर ऑन द चैनल बिकॉज टुडे आई एम नॉट फीलिंग वेल. आई हैव अ हेडेक and also a shoulder pain. Okay, that's why today you can't see me. Before continue this lessons, but before continues this channel, I want to request you to please select the like button and press the subscribe button and also the bell icon before continue this class. Okay. Before continue this class. Okay, everyone, take out the chapter number 3, the sentence. What is a sentence? A group of words that makes a complete sense is called a sentence. A group of words that makes a complete sense is called a sentence. Tamane etai অনেকগুলো ওয়ার্ড নিয়ে একটা কমপ্লিট সেন্টেন্স তৈরি হয়, আর সেই সেন্টেন্সটার জন্য কমপ্লিট সেন্স থাকে, তার কোনো কিছু মানে যেন ঠিক থাকে, তাকে আমরা সেন্টেন্স বলি, তাই না? ইয়েস. যেমন দ্য হান্টার শুট দ্য টাইগার, দ্য হান্টার শুটস দ্য টাইগার. এখানে কী বলেছে? একটি শিকারি বাঘটিকে শুট করেছে, মানে গুলি করেছে. Okay, shoots the tiger. Do not open the window. Do not open the windows. Okay, these are the sentence. Clear everyone? Okay. Now we will study that how many types of sentences are there. How many types of sentence are there? See, kinds of sentence. Number one. Declarative sentence. What is a declarative sentence? See, number one is a declarative sentence. A declarative sentence is used to make statements. Ekta declarative sentence statement tori korte kaaje lage. Statement means just a simple sentence. Like assertive and negative. Like assertive and negative. See, assertive sentence, the sun rises in the east. Or negative sentence ki, I do not like sweets. I do not like sweets. Clear? Chalo. Next one is interrogative sentence. What is interrogative sentence? A sentence used to ask a question. Tumi kono kichu jighasha korbe. Kono proshno jighasha korbe. Tokhoni seta ki hoye jabe? Interrogative sentence hoye jabe. Ki hoye jabe? Interrogative sentence. Okay, chalo. Next one is, eta number one, this one is number two, and this one is number three. Okay, number three is a imperative sentence. What is imperative sentence? Imperative sentence are those sentence which tell us or give an order, request and advice. Okay, order, request and advice. It is a imperative sentence. Order mane ki? Adesh dewa. Request mane ki? Onurodh kora. Advice mane ki? Upodesh dewa. See here. In imperative sentence, you can see. Shut the door. Please shut the door. Please
শাট দ্য ডোর, এখানে প্লিজ কথাটি ইউজ করা হয়েছে। প্লিজ কেন ইউজ করা হয়? আমরা কিছু রিকোয়েস্ট করলে ইউজ হয়। যদি এই জায়গায় প্লিজটা না লিখে আমি যদি বলতাম শাট দ্য ডোর, তাহলে ওটা অর্ডার হয়ে যেত। কী হয়ে যেত? অর্ডার। ইফ ইউ ইউজ দ্য সেন্টেন্স অ্যাজ আ শাট দ্য ডোর, ইট উইল বি ইট বিকামস আ অর্ডার। ওকে, অ্যান্ড ইট ইজ রিটার্ন হিয়ার, প্লিজ শাট দ্য ডোর। নাও উই ক্যান সে ইট, ইট ইজ আ রিকোয়েস্ট অ্যান্ড ইট ইজ আ ইম্পারেটিভ সেন্টেন্স। ওকে, অ্যান্ড নাম্বার ফোর ইজ অ্যান এক্সক্লেমেটরি সেন্টেন্স। অ্যান এক্সক্লেমেটরি সেন্টেন্স ইজ ইউজ টু এক্সপ্রেস সাম স্ট্রং অর সাডেন ফিলিং। একটা এক্সক্লেমেটরি সেন্টেন্স কোনো কিছু স্ট্রং এবং সাডেন ফিলিংস বোঝায়, তাই না? ফিলিংস, যেমন একটা ভালো ফিলিংস হতে পারে, ভালো ফিলিং হতে পারে, বা কোনো আনন্দ হতে পারে, কোনো দুঃখ হতে পারে। হোয়াট এ বিউটিফুল পেন্টিং, হোয়াট আ বিউটিফুল পেন্টিং। তাহলে এই যে সেন্টেন্সটি বলছে হোয়াট এ বিউটিফুল পেন্টিং, তার মানে কি? একটা আবেগ বোঝাচ্ছে না? একটা আবেগ বোঝাচ্ছে তো? ইয়েস, যখনই এরকম কোনো সেন্টেন্স বোঝায় সেটা এক্সক্লেমেটিভ সেন্টেন্স হয়। আর সবসময় মনে রাখবে এক্সক্লেমেটিভ সেন্টেন্সে ঠিক লাস্টে একটা কি থাকে? এক্সক্লেমেটরি সাইন থাকে। কি থাকে? এক্সক্লেমেটরি সাইন। ক্লিয়ার? ইয়েস, ওকে। নাও টার্ন ইউর পেজ অ্যান্ড গো টু পেজ নাম্বার 14। সি পেজ নাম্বার 14। সি হিয়ার, from the example given below we derive the conclusion. একটা সেন্টেন্স তৈরি করতে গেলে কিছু রুলস আমাদের ফলো করতে হয়, কিছু রুলস। যেমন এখানে একটা রুলস বলেছে, কি রুলস বলেছে এখানে? ফার্স্ট অফ অল ইট ইজ নাম্বার ওয়ান, এভরি সেন্টেন্স বিগিনস উইথ আ ক্যাপিটাল লেটার। প্রত্যেকটা সেন্টেন্স যখন তুমি শুরু করবে তার ফার্স্ট লেটারটা অলওয়েজ শুড বি আ ক্যাপিটাল লেটার। ক্লিয়ার এভরিওয়ান? নাম্বার টু, আ ফুল স্টপ ইজ ইউজড অ্যাট দ্য এন্ড অফ এভরি ডিক্লারেটিভ অর ইম্পারেটিভ সেন্টেন্স। একটা ডিক্লারেটিভ অর ইম্পারেটিভ সেন্টেন্সের লাস্টে সবসময় ফুল স্টপ বসাবে। অনেকে ফুল স্টপ দেয় না সেন্টেন্স লেখার পরে, কিন্তু আমাদের এই নিয়মগুলো রুলসগুলো মানতে হবে। নাম্বার থ্রি, a question mark is used at the end of the every interrogative sentence. প্রত্যেকটা interrogative sentence-এর পরে একটি question mark অবশ্যই দেওয়া উচিত। ক্লিয়ার? কারণ interrogative sentence তোমাকে কিছু জিজ্ঞাসা করছে, কোনো প্রশ্ন জিজ্ঞাসা করছে, কোনো কিছু জিজ্ঞাসা করছে, তাহলে তারপরে সবসময় question mark দেবে। নাম্বার ফোর, the exclamatory mark is used at the end of every exclamatory sentence. Exclamatory একটা sentence, তার এন্ডে সবসময় আমি এক্সক্লেমেটরি মার্কসটা ইউজ করব। ক্লিয়ার? ওকে, ওকে, চলো। নাও সি, রিড দ্য ফলোয়িং এক্সাম্পল। এ, ডিক্লারেটিভ অর অ্যাসার্টিভ সেন্টেন্স, ডিক্লারেটিভ অর অ্যাসার্টিভ সেন্টেন্স। নেহা গোজ টু কলেজ, দ্য ডগ বার্কস অ্যাট দ্য স্ট্রেঞ্জার্স, দ্য ডগ বার্কস অ্যাট দ্য স্ট্রেঞ্জার্স। নেহা গোজ টু কলেজ, নেহা কলেজে যায়। দ্য ডগ বার্কস অ্যাট দ্য স্ট্রেঞ্জার্স, অচেনা মানুষদেরকে কুকুর চিৎকার করে। ক্লিয়ার? এটা হচ্ছে একটা অ্যাসার্টিভ সেন্টেন্স or declarative sentence. Number B, interrogative sentence. See here, interrogative sentence dekho kichu jiggesha korche, did you complete your work on time, tumi ki tomar kaj ti thik shomoy korecho, thik shomoy shesh korecho tomar kaj ti, tale eta kichu jiggesha ta korche. Yes, ar shob shomoy mone rakhbe samne jokhon interrogative shuru hoy first word ta shob shomoy jeno verb ta thake, ভার্ব দিয়ে ইন্টারোগেটিভ শুরু হয়। আরেকটা দিয়ে শুরু হয় সেটা হচ্ছে ডাবল এজ কোশ্চেন দিয়ে।
ओके. नेक्स्ट वन, डिड ही ब्रेक द विंडो पेन. সে কি জানলাটি ভেঙেছে জিজ্ঞাসা করছে, তাই না? ইয়েস, এটা জিজ্ঞাসা করছে. নাম্বার সি, ইম্পারেটিভ সেন্টেন্স. ইম্পারেটিভ সেন্টেন্স আমি কি বলেছিলাম, কোনো অর্ডার হতে পারে, কোনো রিকোয়েস্ট হতে পারে, কোনো অ্যাডভাইস হতে পারে. ইউ মাস্ট ট্রিম ইওর নেল এভরি উইক. কি বলছে এখানে, ইউ মাস্ট ট্রিম ইওর নেল এভরি উইক, প্রত্যেক সপ্তাহে নেলস গুলো কাটবে. এই সেন্টেন্সটা কি বোঝাচ্ছে? এটা বোঝাচ্ছে অর্ডার, অর্ডার দিচ্ছে, তাই না? অর্ডার দিচ্ছে, আদেশ দিচ্ছে. তো যে ইম্পারেটিভ সেন্টেন্স বলছে এখানে কি বলছে, ইউ মাস্ট ট্রিম ইওর নেল এভরি উইক. ওকে স্টুডেন্টস, নাও গো টু দ্য নেক্সট পেজ. See, you must obey your parents. You must obey your parents. এই সেন্টেন্সটা কি বোঝাচ্ছে? কোনো কিছু অ্যাডভাইস বোঝাচ্ছে. কি বোঝাচ্ছে? অ্যাডভাইস. কি বোঝাচ্ছে এখানে? অ্যাডভাইস বোঝাচ্ছে, তাই তো? কোনো উপদেশ দিচ্ছে তো, তাই না স্টুডেন্টস? ইয়েস. নাও নাম্বার ডি, এক্সক্লেমেটরি সেন্টেন্স. দেখো, এক্সক্লেমেটরি সেন্টেন্স আমরা বলেছিলাম কোনো কিছু ফিলিংস, স্ট্রং ফিলিংস, তখনই সেটা এক্সক্লেমেটরি সেন্টেন্স হয়। যেমন, ওয়াও, ও হোয়াট এ লাভলি পিকচার, আমরা বলি না, ও হোয়াট এ লাভলি পিকচার, এটা ফিলিংস বোঝাচ্ছে না? বাহ, কি সুন্দর একটি পিকচার, তাই না? তো এই যে ফিলিংসটা বোঝাচ্ছে, এটাকে এক্সক্লেমেটরি সেন্টেন্স বলে। আর এই যে আমাদের যে এখানে যে সেন্টেন্সের লাস্টে যে সাইনটা আছে বা এখানে যে সাইনটা আছে, এটাকে এক্সক্লেমেটরি সাইন বলা হয়। কি বলা হয়? এক্সক্লেমেটরি সাইন বলা হয়। ক্লিয়ার? ইয়েস। নেক্সট ওয়ান, হুরে উই হ্যাভ ওয়ন দ্য ম্যাচ। হুরে উই হ্যাভ ওয়ন দ্য ম্যাচ, এটাও একটা ফিলিংস বোঝাচ্ছে বা আনন্দ বোঝাচ্ছে এখানে, তাই না? তো সেটা সেখানে এই যে সাইনটা দেখছো, এগুলোকে এক্সক্লেমেটরি সাইন বলা হয়, আর সেটাই এক্সক্লেমেটরি সেন্টেন্স তৈরি করে। ক্লিয়ার এভরিওয়ান? ওকে, ডিক্লারেটিভ সেন্টেন্স। হোয়াট ইজ ডিক্লারেটিভ সেন্টেন্স? আমরা ওখানে পড়েছি চারটে সেন্টেন্সের কথা বলেছি ওখানে, ডিক্লারেটিভ সেন্টেন্স, ইম্পারেটিভ সেন্টেন্স, ওদিকে এক্সক্লেমেটরি সেন্টেন্স, আর একটা হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স, তাই তো বললাম আমরা? ইয়েস, উই হ্যাভ স্টাডিড থ্রি টাইপস অফ সেন্টেন্সেস। নাও উই উইল স্টার্ট ডিক্লারেটিভ সেন্টেন্স। হোয়াট ইজ আ ডিক্লারেটিভ সেন্টেন্স? সি হিয়ার হোয়াট ইট ইজ রিটেন হিয়ার, আ সেন্টেন্স দ্যাট স্টেটস অর ডিক্লেয়ার সামথিং ইজ আ ডিক্লারেটিভ। কোনো কিছু ডিক্লেয়ার করছে, বলছে, মাই মাদার হেল্পস মি টু সলভ দ্য প্রবলেম, একটা স্টেট, একটা কোনো কথা বলছে তো, তাই না? কি বলছে? দ্য মাদার হেল্প, মাই মাদার হেল্পস মি টু সলভ মাই প্রবলেমস, আমার মা আমাকে প্রবলেমসগুলো সলভ করতে সাহায্য করে। তাহলে এটা একটা স্টেটমেন্টস। ওকে, আওয়ার ইংলিশ টিচার টিচেস ভেরি ওয়েল, আওয়ার ইংলিশ টিচার টিচেস ভেরি ওয়েল, এটাও একটা ডিক্লারেটিভ সেন্টেন্স। মিতু takes too many leaves. Okay, ekhane leaves ta mane ki chutir kotha bola hoyeche, tai na? Too many leaves. Clear? Okay, সরি ফর দ্য ডিস্টার্বেন্স স্টুডেন্টস।
Now see, the imperative sentence. What is the imperative sentence? See here, a sentence that express a command, request, advice or suggestion. I have said you at first that request, order or advice. Yes. The sentence that expresses the command, request, advice or suggestion is called imperative sentence. Clear? Kono adesh, upadesh, ebong onurodh or suggestion kichu thake, advice mane to suggestion hi hoy. Upadeshi hoy. Eigulo bojale seta imperative sentence hobe. Clear? Yes. Please lend me your social science notebook. Please. See here. Please. It is written here. Please. Mane ki korche? Request korche. Mane onurodh korche. Please lend me your social science notebook. Please tuma social science notebook ta amake dao. Yes. You must wish your elders. You must wish your elders. Tamane eta advice bojhacche. Ki bojhacche ta? एडवाइस बुझाच्छे था ना यस एडवाइस बुझाच्छे डू नॉट क्लाइम द ट्री यू कैन गेट हर्ट डू नॉट क्लाइम द ट्री यू कैन गेट हर्ट डू नॉट क्लाइम द ट्री ए सेंटेंस टा की बुझाच्छे कमेंट बुझाच्छे ना रिक्वेस्ट बुझाच्छे ना एडवाइस बुझाच्छे कौन टा इटा एडवाइस बोझाच्छे डू नॉट क्लाइम द ट्री यू कैन गेट हर्ट एडवाइस दिच्छे ताई ना जे तुमी जो दी गाछे गाछे उठो ना तुमी ना होले तुम्हार आघात लगते पाए ताई तो यस नाउ टेक आउट योर पेज नंबर 16 सी द इंट्रोगेटिव सेंटेंस अ इंट्रोगेटिव सेंटेंस दैट आस्क्स अ क्वेश्चन is called a interrogative sentence. এর মানেটা কি? Interrogative sentence কাকে বলা হয়? একটা সেন্টেন্স যেটি প্রশ্ন জিজ্ঞাসা করছে, তাই না? তাকে তো interrogative sentence আমরা বলি. তাই তো? Yes. Example কি বলেছে? Was it cold last night? আগের দিন রাতে, মানে আগের রাতে কি ঠান্ডা ছিল? Last night, গত রাতে কি ঠান্ডা ছিল? তার মানে কি এখানে ওয়াজ দিয়ে শুরু হচ্ছে, কিছু জিজ্ঞাসা তো করছে. ইয়েস, কোনো কিছু জিজ্ঞাসা করাটাকেই বলা হয় ইন্টারোগেটিভ সেন্টেন্স. আর সবসময় মনে রাখবে ইন্টারোগেটিভ সেন্টেন্সের এখানে একটা জিজ্ঞাসা চিহ্ন দিতে ভুলবে না. ক্লিয়ার? ওয়াজ দ্য ভ্যান লেট টুডে? ওয়াজ দ্য ভ্যান লেট টুডে? আমাদের ভ্যান আজকে কি ভ্যানটা কি লেটে লেট আছে? তাই এখানে কোনো কিছু জিজ্ঞাসা করছে তো? ইয়েস, ইট ইজ সেইং সামথিং বা আস্কিং সামথিং, জিজ্ঞাসা করছে, তাই না? ইয়েস. ডিড মোহিত হেল্প ইউ টু সলভ দ্য প্রবলেম? ডিড মোহিত হেল্প ইউ টু সলভ দ্য প্রবলেম? মোহিত কি তোমাকে প্রবলেমটা সলভ করতে হেল্প করেছিল? ইয়েস, ইট ইজ আ ইন্টারোগেটিভ সেন্টেন্স, কিছু জিজ্ঞাসা করছে, তাই তো? ইয়েস. When the declarative sentence are converted into interrogative sentence, jokhon kono declarative sentence are converted into interrogative sentence, the auxiliary jeta helping verb ache changes its position and come before the subject. Eta to amra ageo porechi. Jokhon amra kono interrogative sentence toiri korbo, sobshomoy mone auxiliary verb kon ta ke bola hoy? Ei je was jeta ache shei gulo etake bola hoy অক্সিলারি ফর্ম বা হেল্পিং ফর্ম। এটা যখন কোশ্চেনের আগে চলে আসে, সেন্টেন্সের আগে চলে আসে, তখন সেটা হয়ে যায় ইন্টারোগেটিভ সেন্টেন্স। যেমন দেখো, আ মেড ইজ কামিং লেট, এটা একটা ডিক্লারেটিভ সেন্টেন্স, জাস্ট একটা স্টেটমেন্ট, ওকে? এটাকে যখন ইন্টারোগেটিভ করব, তখন এই যে ইজটা সামনে চলে যাবে, তাই না? ইজটা কোথায় যাবে? সামনে চলে যাবে। ইজ দ্য মেড কামিং লেট? তখন তো জিজ্ঞাসা হয়ে যাচ্ছে, তাই না? জিজ্ঞাসাই তো করা হচ্ছে, তাই তো? ইয়েস, ইট ইজ আ ইন্টারোগেটিভ সেন্টেন্স। ক্লিয়ার এভরিওয়ান?
Yes, now we'll see the last one of the exclamatory sentence. What is an exclamatory sentence? Sentence which express feeling, joy, sorrow, surprise, wonder, etc. are called exclamatory sentence. যে সেন্টেন্সটি আনন্দ দুঃখ সব কিছু অনুভব করায় তাকে আমরা এক্সক্লেমেটরি সেন্টেন্স বলি। যেমন হুররে উই ওয়ন দ্য ম্যাচ, অ্যালাস হুররে আনন্দ হয়, আনন্দ হয় তো আমাদের। ইয়েস, অ্যালাস দুঃখের জন্য ব্যবহার করা হয়, অ্যালাস দুঃখের জন্য হয়, এইগুলোকে এক্সক্লেমেটরি সেন্টেন্স বলা হয়। সি দ্য এক্সাম্পল, হোয়াট এ মেলোডিয়াস ভয়েস, কি সুন্দর আওয়াজ, তাই না? তো এই যে মেলোডিয়াস ভয়েস, এটা কি বোঝাচ্ছে? এটা ফিলিং, মানে কি কি সুন্দর একটা আওয়াজ, ওয়াও, এরকম না? ইয়েস। আর ঠিক লাস্টের দিকে দেখো একটা এক্সক্লেমেটরি সাইন আছে, আছে তো? ইয়েস, ইট ইজ আ এক্সক্লেমেটরি সেন্টেন্স। আর এক্সক্লেমেটরি সেন্টেন্সে লাস্টে বা হুরে অ্যালাসের পাশে একটা এক্সক্লেমেটরি সাইন দিতেই হবে। ওকে, হাউ ফুলেশ, এখানে একটা এক্সক্লেমেটরি সাইন আছে। হোয়াট এ পোলাইট গার্ল, এখানে একটা এক্সক্লেমেটরি সাইন আছে, তাই না? ইয়েস। ওকে, টুডে উই উইল স্টাডি আপ টু দিস অ্যান্ড আই উইল সেন্ড ইউ দ্য ইউ হ্যাভ টু কমপ্লিট দ্য পেজ নাম্বার 17 অ্যান্ড 18 অ্যাজ আ হোমওয়ার্ক। ওকে, 17, পেজ নাম্বার 17 অ্যান্ড 18 অ্যাজ আ হোমওয়ার্ক, অ্যান্ড ইউ হ্যাভ টু শো ইট অ্যান্ড সেন্ড ইট ইন মাই হোয়াটসঅ্যাপ। ক্লিয়ার এভরি ওয়ান? ওকে, ইফ এনি প্রবলেম ইউ হ্যাভ, ইউ ক্যান আস্ক মি লেটার। থ্যাংক ইউ এভরি ওয়ান।